হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একেবারে একটি কাঁচা লোহার সাথে একটি পাকা লোহা অর্থাৎ একটি কাঁচা লোহার সাথে একটি ইস্পাত লোহা কিভাবে কি জোড়া দেওয়া হয়। এই ভিডিওটিতে আমি সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আপনার যদি এটি দেখে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টে আপনার নামটি লিখতে ভুলবেন না কিন্তু। আর তাছাড়াও আপনারা যদি লোহার কোনো জিনিস কিনতে চান তাহলে অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন। আমরা লোহার যে কোনো জিনিস গ্যারান্টি সহকারে পাইকারি ও খুচরা সম্পূর্ণ ভারতবর্ষে সুলভ মূল্যে বিক্রয় করে থাকি।